বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এটা নিয়োগ বিজ্ঞপ্তি অনেক লোক নিয়োগ দেবে। মেট্রো রেলে বড় নিয়োগ। তৃতীয় লিঙ্গের প্রার্থীরাও আবেদন করতে পারবেন। হিজলাদেরও এখানে ব্যবস্থা আছে। এখানে আমরা চলেন বিস্তারিত দেখে আসি। মেট্রো রেলে একটি প্রতিচ্ছবি দেওয়া হয়েছে। মেট্রো রেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা মেস ট্রানজিট কোম্পানি লিমিটেড ডিএমটিসিএল একাধিক শূন্য পদের জনবল নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। এই প্রতিষ্ঠানে 15 ক্যাটাগরির পদে 330 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। এখানে যে মেট্রো রেল কিন্তু এটা মেট্রো রেল স্বত্বাধিকারী শতভাগ সরকারি, মানে 100% সম্পূর্ণ সরকারি একটি চাকরি, কিন্তু এটি মালিকানাধীন আপনার থাকতে হবে। আপনাকে যে কোনো এক মালিকের আন্ডারে আপনার সরকার দিয়ে দিবে, তার আন্ডারে আপনি কাজ করবেন। তো চলেন আমরা বিস্তারিত পদের দেখে আসি, তার কী কী পদে নিয়োগ দিচ্ছে। পদের নাম সহকারী ব্যবস্থাপক রাজস্ব, পদ সংখ্যা 1, একজন লোকে নেবে এখানে সহকারী ব্যবস্থাপক রাজস্ব। যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ফিন্যান্সে স্নাতকোত্তর এবং 4 বছর মেয়াদী স্নাতক সম্মান, ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী বিবিএতে হিসাব বিজ্ঞান ফিন্যান্স মেজর এবং এমবিএ উভয় পরীক্ষার 4 স্কেলের ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় পর্যায়ে বা শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে তৃতীয় এই যে ওরা আছে তৃতীয় গ্রেড, এই গ্রেডে সম্ভবত তারা এখানে অ্যালাউ করে না। বেতন গ্রেড 9। গ্রেড 9 বলতে একটু কথা বলে দিই। গ্রেড 9 বলতে মোটামুটি 22 থেকে 24,000 টাকার মতো বেতন হওয়ার কথা বা হবে। নাম্বার 2, পদের নাম সহকারী ব্যবস্থাপক মার্কেটিং, পদ সংখ্যা 1, যোগ্যতা মার্কেটিং অথবা ফিন্যান্সে স্নাতকোত্তর এবং 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী বিবিএতে মার্কেটিং ফিন্যান্স মেজর ও এমবিএ উভয় পরীক্ষায় 4 এর স্কেলে ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় পর্যায় বা তৃতীয় শ্রেণী সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে তারা তৃতীয় শ্রেণী অ্যালাউ করবে না। বেতন গ্রেড 9, মানে 22 থেকে 26 এর ভিতরে ধরতে পারে। নাম্বার 3, রাজস্ব কর্মকর্তা, পদ সংখ্যা 2, যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ফিন্যান্সে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী বিবিএতে হিসাব বিজ্ঞান ফিন্যান্স মেজর স্নাতক পরীক্ষায় 4 এর স্কেলের ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন গ্রেড 10, এটা 18 থেকে 20 এর ভিতরে বেতন হওয়া স্বাভাবিক। নাম্বার 4, পদের নাম মার্কেটিং অফিসার, পদ সংখ্যা 2, যোগ্যতা মার্কেটিং অথবা ফিন্যান্সে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী বিবিএতে মার্কেটিং ফিন্যান্স মেজর স্নাতক পরীক্ষায় 4 এর স্কেলের ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন গ্রেড 10 দেবে। তো এখানে বেতন গ্রেডটা আমি যেটা থেকে 18 থেকে 20 পর্যন্ত 20,000 টাকা ধরতে হবে। তো পদের নাম ট্রেন অপারেটর, পদ সংখ্যা 29 জন লোক নেবে। যোগ্যতা পদার্থবিদ্যা রসায়ন গণিত সহ প্রথম বিভাগে স্নাতক অথবা সমপর্যায়ের সিজিপিএ। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন গ্রেড 10। বেতন গ্রেড 10। তারপর পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 17, যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি অথবা সমমানের ডিগ্রি ডিপ্লোমায় 4 এর স্কেলের ন্যূনতম সিজিপিএ 3.50 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় পর্যায় বা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন গ্রেড 10। নাম্বার 7, সেকশন ইঞ্জিনিয়ার সিগন্যালিং অ্যান্ড
টেলিকমিউনিকেশন। যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ডেটা কমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিং টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি অথবা সমমানের ডিগ্রি। ডিপ্লোমা 4-এর স্কেলের ক্ষেত্রে ন্যূনতম সিজিপিএ 3.50 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় পর্যায় বা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন, মানে দ্বিতীয় ব্যক্তিরা এখানে অ্যালাউ করবে না। বেতন গ্রেড 10। নাম্বার 8, পদের নাম সেকশন ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল রোলিং স্টক। প্রশ্ন পর্যায়ে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি ডিগ্রি ডিপ্লোমায় 4 এর স্কেলে ন্যূনতম 3.50 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করা প্রয়োজন। বেতন গ্রেড 10। নাম্বার 9, পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার মেকানিক্যাল রোলিং স্ট্রোক। পদ সংখ্যা 11। যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেকানিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন পাওয়ার টেকনোলজি ডিগ্রি ডিপ্লোমায় 4 এর ক্ষেত্রে স্কেলে ন্যূনতম সিজিপিএ 3.50 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন। বেতন গ্রেড 10। তারপর পদের নাম হিসাবরক্ষক। পদ সংখ্যা 1। যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ফিন্যান্স অথবা ব্যবসায় প্রশাসনের ন্যূনতম স্নাতক ডিগ্রি প্রথম শ্রেণী অথবা 4 এর ক্ষেত্রে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। সরকার কর্তৃক অনুমোদিত কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌখিক প্রশিক্ষণ থাকতে হবে। কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রা করে দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন। বেতন গ্রেড 14, মানে 15 থেকে 16,000 টাকা এরকম বেতন বাচ্চাটাই আপনার হতে পারে। নাম্বার 11, পদের নাম সহকারী প্রশাসক কামপুশিয়া। পদ সংখ্যা 4। যোগ্যতা বাণিজ্য বিভাগে এইচএসসি পাস। এইচএসসিতে 5-এর স্কেলে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে। সরকার অনুমোদিত কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দ প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করা প্রয়োজন। বেতন গ্রেড 16। এখন গ্রেড 16 যে ধরেছি এটা এখন হতে পারে এই 15 থেকে 16,000 টাকা এরকম বেতন ওটা স্বাভাবিক। নাম্বার 12, পদের নাম সেমিফিল্ড মেনটেনার। পদ সংখ্যা 78 জন লোক নেবে। এটা সবচেয়ে বেশি লোক নেবে এই পদটাতে। সেমি স্কিল মেনটেন। যোগ্যতা এইচএসসি ভোকেশনাল ইন মেশিন টুলস অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেনটেন্যান্স, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, ইলেকট্রনিক্স কন্ট্রোল অ্যান্ড কমিউনিকেশন, অটোমোবাইল, বিল্ডিং মেনটেন্যান্স অ্যান্ড কনস্ট্রাকশন, ওয়েল্ডিং এবং ফেব্রিকেশন অথবা সমমানের ডিগ্রি। এইচএসসিতে ভোকেশনালে 5-এর স্কেলের ন্যূনতম 3 গ্রেড থাকতে হবে। জিপিএ 3 থাকতে হবে, 3 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় পর্যায়ে বা তৃতীয় শ্রেণীর সম্মানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন গ্রেড 16-এর মধ্যেই দেওয়া হবে। নাম্বার 13, পদের নাম সহকারী স্টোর কিপার। পদ সংখ্যা 1। যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এইচএসসি ভোকেশনাল ইন মেশিন টুলস অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ এবং অথবা ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড
মেনটেন্যান্স অথবা সমমানের ডিগ্রি। এইচএসসিতে ভোকেশনাল থেকে 5 স্কেলে ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় পর্যায়ে বা শ্রেণী সমমানের জিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন গ্রেড 16। নম্বর 14, পদের নাম টিকিট মেশিন অপারেটর। পদ সংখ্যা 80। যোগ্যতা এইচএসসি অথবা সমমান পাস। এইচএসসি সমমান পরীক্ষায় 5 স্কেলের ন্যূনতম 3 থাকতে হবে। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে দক্ষতা কোম্পানি কর্তৃপক্ষ যাচাই করা হবে। কোম্পানি আপনাকে যাচাই করবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন গ্রেড ধরবে 16 মধ্যে। তারপর এখানে নম্বর 15, পদের সংখ্যা কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা 80। এটাতে মোটামুটি অনেক হচ্ছে। যোগ্যতা এইচএসসি অথবা সমমান পাস। এইচএসসি সমমান পরীক্ষায় 5 স্কেলের ন্যূনতম 3 থাকতে হবে। সরকারের মধ্যে যে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে দক্ষতা কোম্পানি কর্তৃপক্ষ কর্তৃক যাচাই করা হবে। শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন গ্রেড 16তে দেওয়া হবে। এখন এই যে উপরে যে জিনিসগুলি বলা হয়েছে বা চাকরির যে ভাইভাগুলি বলা হয়েছে বা যে গ্রেডগুলি বলা হয়েছে বা যে পদগুলিতে লোক নেওয়া হবে, এই পদগুলি সম্পূর্ণটুকু সরকারি এবং আপনাকে এটা বেসরকারি যারা নাকি এই ট্রেনগুলি তাদের নিয়ে নেবে, বেছে নেবে, তাদের কাছে আপনাদের কাজ করতে হবে। সম্পূর্ণ সরকারি একটি চাকরি। তো এটা প্রকাশ করেছিল প্রথম আলো এখানে তারা প্রকাশ করেছে। এখানে চলুন আমরা দেখে আসি বয়স সীমা পদ্ধতি। আবেদনকারী বয়স 2005 সালের 25 মার্চ 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ঊর্ধ্বসীমা 32 বছর থাকতে হবে। মানে এখানে যারা নাকি সাধারণ জনগণ তাদের 30, তারপর যারা নাকি মুক্তিযোদ্ধা কিংবা প্রতিবন্ধী তাদের 32 বছর। বীর মুক্তিযোদ্ধা নাতিদের ক্ষেত্রে বয়স সীমা 30 বছরে থাকবে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীতে ঢাকা বাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ওয়েবসাইট থেকে আবেদন ফর্মের নমুনা সংগ্রহ করে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে পাঠাতে হবে। মানে ওয়েবসাইট আমি আপনাদের এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা তাদের এই যে এখানে আবেদনের ফর্মটা তুলে সেটা পূরণ করে কুরিয়ার আপনাদের পাঠাতে হবে। এটা অনলাইনে আপনাদের আবেদন করা যাবে না, সরাসরি কুরিয়ারে পাঠাতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তার নাম ও সিলযুক্ত কর্তৃক সত্যায়িত সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজে 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি ফটোকপি, যেটা সব শিক্ষাগত যোগ্যতার সনদে ছায়ালিপি বা ফটোকপি এবং অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের ফটোকপি যেটাকে বলা হয় সংযুক্ত করতে হবে। খামের উপরে বাঁ দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তি 9 উল্লেখ করতে হবে। প্রার্থীকে নিজ বর্তমানে ঠিকানা স্পষ্টভাবে 9 ইঞ্চি বাই 4 ইঞ্চি আকারে খামের উপর লিখে বা টাইপ করে 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাকটিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে অবশ্যই দাখিল করতে হবে। একজন প্রার্থী একই বেতন গ্রেডের কেবল একটি পদের বিপরীতে আবেদন করতে পারবে। শুধুমাত্র একটি পদ আবেদন করতে পারবে, 2টি পদ করা যাবে না। প্রার্থী যে পদেই জন্যই আবেদন করুক না কেন, সমাবেতন গ্রেড ও সমযোগ্যতা সম্পন্ন পদে সব পদের জন্য আবেদন করেছেন বলে বিবেচিত হবে। উল্লেখিত শর্ত পূরণকারী তৃতীয় লিঙ্গের প্রার্থীরাও আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এই জমাদান নিয়োগপত্র ভিত্তিতে এই লিঙ্কে দেখা যাবে। আমি এই লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ ঢাকা বাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে ক্রমিক 1 থেকে 9 নম্বর পর্যন্ত বা পদের জন্য 1000 টাকা এবং 10 থেকে 15 নম্বর পদের জন্য 500 টাকা
ফি অর্ডার জেন্ডার অপরের জন্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে পরে রসিদের মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। মানে যে মূল কপিটা আপনাদের আছে রসিদ সঙ্গে সেই রসিদের মূল কপিটা এখানে আপনারা জমা দিয়ে দিবেন চিঠির সাথে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা পরিচালক ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71/72, পুরনো এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000। আবেদনের সমস্যা বাসার সময় 31 অক্টোবর 2022। এখানে অনেকজনে বলেন যে আপনি ভুয়া বা এরকম কিছু, মূলত এখানে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন বা আপনাদেরকে জানাই খবরগুলি জানাই, এগুলো যাচাই বাছাই না করে কেউ কোনো রকম কাজ করবেন না। আর লেনদেন যদিও করেন এটা আপনার নিজে দায়িত্ব হবে, এই জন্য চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। তো আপনারা এই যে মোটামুটি ভালো সরকারি একটা চাকরি আবেদন করা হয়েছে বা আবেদন দিয়েছে, তো এখানে আপনারা আবেদন করতে পারেন। তো মোটামুটি ভালো মানের একটা বেতন স্যালারি এখানে হবে তো সরকারি চাকরির চেয়ে। তো আর যদি কোনো রকম টাকার লেনদেন হয় সেটা আপনাদের নিজ দায়িত্ব করবেন। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।